কৃষি জীবন চ্যানেলটিতে আবারও স্বাগতম। পার্ট 2। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে আলু গাছের আগাছা দমন করতে হবে। এবার আমরা দেখিয়ে দেব আপনাদের সার প্রয়োগ এবং আলু গাছের গোড়ায় মাটি দেওয়া। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমত আমাদের সার কতখানি আমরা প্রয়োগ করব। তো আমাদের হেক্টর প্রতি 220 থেকে 250 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। টিএসপি 120 থেকে 150, এমওপি 220 থেকে 250 এবং জিপসাম 100 থেকে 120 কেজি, জিঙ্ক 8 থেকে 10 কেজি হেক্টর প্রতি ও ক্যালসিয়াম 80 থেকে 100 কেজি হেক্টর প্রতি এবং গোবর 8 থেকে 10 টন হেক্টর প্রতি প্রয়োগ করতে হবে। জমিতে জৈব সার প্রয়োগ করলে গোবর সার প্রয়োগ করার কোনো দরকারই নেই। তা আপনারা দেখতেই পাচ্ছেন সার মিক্স করে নেওয়ার পর নিজ হাতে সার ভালোভাবে ফসলি জমিতে ছিটিয়ে দিচ্ছে এবং নিজ ফসলি জমিতে নিজ হাতে নিজে সার প্রয়োগ করা অত্যন্ত ভালো, কেননা গাছ ছোট বড় থাকলে অবশ্যই ছোটোর দিকে আপনারা একটু সার বেশি করে দিতে পারেন। তো নভেম্বরের 1 সপ্তাহ থেকে শেষ সপ্তাহ পর্যন্ত আলু চাষ করার উপযোগী সময় এবং রোপণের দূরত্ব 60 সেন্টিমিটার এবং 60x25 সেন্টিমিটার। জয়পুরহাট, রাজশাহী, পাবনা ও যশোর, রংপুর ও দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট জেলায় প্রচুর পরিমাণ আলুর উৎপাদন হয়। তো আলুতে রয়েছে ভিটামিন সি এবং অত্যন্ত লাভজনক একটি শীতকালীন ফসল, যা লাভবান হতে হলে অবশ্যই আলুর পরিচর্যা করতে হবে। আলু লাগানোর 20 থেকে 25 দিনের মধ্যে অবশ্যই আলু গাছ আগাছা দমন করা খুবই গুরুত্বপূর্ণ, কেননা সে সময় আলু গাছে বাড়ন্ত বয়স। তো আপনারা ভিডিওটিতে দেখলেন সার প্রয়োগের মাধ্যম। তো আমরা এবার দেখে নেব আলু গাছের গোড়ায় মাটি দেওয়ার পদ্ধতি। আপনারা দেখুন, আপনাদের বোঝার জন্য বা আপনাদের মেধা ঢোকার জন্য আমরা খুব সূক্ষ্মভাবে ভিডিওটি করে গাছ লালা যাকে বলা হয়, সেই গাছ লালার অংশটু আগে মাটি দিয়ে নিচ্ছে। তো আপনারা যে লালাতে পানি নিয়ে যাবেন সে লালাটি অবশ্যই মজবুতভাবে মাটি দিতে হবে, কেননা অনেক সময় দেখা যায় বেশি পানি নিয়ে আসলে মাটিগুলো আলগা হয়ে যায় বা ধসে যায়। তো আলু একটি খুব অর্থকরী ফসল, যা বাংলাদেশের চাহিদা মিটিয়ে দেশের বাইরে আলুগুলো চলে যায়। আলুর মাঠে অনেকে শ্রম দিয়ে তাদের জীবন নির্বাহ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 4 শতাংশ জমিতে আলুর গোড়ায় মাটি দেওয়া হচ্ছে। আপনারাও এভাবে দিতে পারেন। আর আপনারা অবশ্যই পরের পার্ট দেখবেন। পরের পার্টে আমরা দেখাবো কিভাবে আলু সেচ দিতে হয়, তা অবশ্যই আপনারা দেখবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বা আপনাদের
খুব উপকারে আসে, তাহলে অবশ্যই ডাউনলোড দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের উৎসাহ দেওয়ার জন্য লাইক কমেন্ট করবেন। সার প্রয়োগ করা হয়েছে খুব ভালোভাবে। আর অবশ্যই আপনাদের মাথায় রাখবেন, আলুর গোড়ায় মাটি দেওয়ার পাশাপাশি অবশ্যই মাথায় রাখতে হবে যেন আলুর ছোট ছোট গাছের উপর যেন মাটি না পড়ে, এতে আপনার গাছটি ক্ষতিগ্রস্ত হবে। তো আমাদের 4 শতক জমির প্রায় মাটি দেওয়া শেষের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে আপনাদের বুঝানোর জন্য আমরা ভিডিওটি খুব সতর্কতার সঙ্গে করেছি এবং আপনারা যেন বুঝতে পারেন। মূলত জয়পুরহাট, রাজশাহী, পাবনা ও যশোর, রংপুর ও দিনাজপুরের এদিকে খুব প্রচুর পরিমাণ আলু চাষ হয় এবং খুব লাভজনক। দেখতেই পাচ্ছেন আলুর যাকে খুঁটু বলা হয় সেটি খুব সুন্দরভাবে নিচে সমানভাবে করে নিয়ে আসছে যাতে পানি সহজেই গড়িয়ে আসতে পারে আলু সেচ দেওয়ার সময়। তো আমাদের এই ভিডিওটি প্রায় শেষের দিকে। আপনারা বুঝতে পারলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন। তো আপনাদের এবার দেখাবো পুরো জমিটি। আলুর গোড়ায় মাটি দেওয়ার পর আপনারা দেখতেই পাবেন পুরো জমিটি কেমন সুন্দর লাগছে। আপনারা দেখে নেন, দেখেন কত সুন্দর। আর অবশ্যই আমাদের পরের পার্ট দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আলুর সেচ দিব পরের পার্টে আমরা।